গুড ইভিনিং এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। মাই ফৌজি ফ্যামিলিতে সবাইকে জানাই স্বাগত। তো দেখো, এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন থেকেই আমার ব্লগটা আজকে শুরু করছি। আমরা অলরেডি বাসে করে দেখো আমাদের গ্রাউন্ডে চলে এসেছি, যেখানেই আজকে আমাদের প্রোগ্রাম। কি প্রোগ্রাম? ওটাই যা বিএসএফের জন্মদিন যাকে বলে। তো সেটা কালকে ছিল, তো আজকে সেলিব্রেশন হচ্ছে আমাদের, কেন কি কালকে তো অন্য জায়গায় ছিল। তো দেখো যথারীতি এখানে ফ্যামিলিদের বসার সিট জায়গা করেছে, ওই পাশে সব জওয়ানরাই বসবে। তো ভাইয়ারা পুরো লেডিস একদিকে, জেন্টস একদিকে, এমনভাবেই বসার সিট করেছে, আর সামনে টেবিল দিয়ে যাতে কি হয়, খেতে খেতে আমাদের পুরো প্রোগ্রামটা চলে। পুরো এই যে শুরু হলো, সবাই দেখো সেট হয়ে বসে গেছি। এবার শুরু হবে আমাদের এক একটা প্রোগ্রাম, যেখানে শুরু থেকে লাস্ট পর্যন্ত মুখ চলতেই থাকে সবার। যেমন স্ন্যাক্সে পকোড়া, মুংফলি মানে বাদামের একটা চাট থাকে, তারপর প্রচুর পরিমাণে বাদাম, পাঁপড়, সব কিছু। এবার দেখো ম্যামরা আমাদের সাথে মিট করতে এসছে, কেন কি ম্যামদেরও ভালো লাগে আর আমাদেরও ভালো লাগে কি আমরা সবাই তো একসঙ্গেই ঘুলে মিলে ফ্যামিলির মতোই সবাই থাকি। তো এই শুরু হয়ে গেল আমাদের প্রোগ্রাম, জাস্ট ছোট ছোট বাচ্চাদের দিয়ে স্টার্টিং। বাচ্চাদের পর আস্তে আস্তে দেখো এই যে এটা আর কি বলবো, এটা পুরো কাহানির মধ্যে দিয়ে পুরো এই ডান্স প্রোগ্রামটা এরা ফুটিয়ে তুলেছে। এটা হলো ওই যে বিএসএফদের আর বর্ডারের গান, সন্দেশে আতা হে, গানটা শোনাই যায় না, একদম চোখ থেকে জল বেরিয়ে আসে। তবুও এই সবাই এদের টিম খুব সুন্দর করেই এটা আমাদের সামনে পেশ করেছে। তারপর গারবা, বাচ্চাদের ডান্স, ইশিকা হ্যায় এর নাম, একটার পর একটা সব ডান্স তো হতেই হবে। আর গারবা, তারপর বিএসএফ ডান্স, তারপর মিক্স ডান্স, এইসব হবে। আর ভাংড়া হবে না তা তো হতে পারে না, আমাদের ভাংড়াও ছিল। তো সব কিছুই চলছিল মিলিয়ে মিশিয়ে। তো দেখো খেতে খেতে তো আমরা স্ন্যাক্স তো প্রচুর খেয়েছি, এবার আমাদের স্টার্ট হয়ে গেছে বড় খানার, যেখানে তো দেখতেই পাচ্ছ ছিল রুটি থেকে স্টার্ট, রুটি, মিক্স সবজি, তারপর চিকেন, ডাল, মটর পনির, পায়েস, আর স্যালাড তো থাকবেই। তো এই সব খাওয়ার পর এখন আমাদের শুরু, প্রোগ্রাম শেষ, মানে বড়খানা হয়ে গেল, তার মানে প্রোগ্রাম শেষ। এখন একটু এই ফটোশ্যুট, তারপর জেন্টসরা প্রচুর ডান্স করেছে, ওদের আজকে মজার দিন, কেন কি এই দিনটা তো আর বারবার আসে না, যে যার মতো আজকে ডান্স করেছে। তো এই ছিল আজকের প্রোগ্রাম মুহূর্ত, খুব মজা করেছি সবাই। দেখো তোমাদেরও ভালো লাগবে, আশা করি তোমরাও এটা খুব এনজয় করবে। তো চলো, এই ছিল আজকে আমার ছোট্ট একটা ব্লগ। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই করে দিও, কেন কি এরকম নতুন নতুন ভিডিও আমি আরও দিতে থাকবো। দেখো আমার ছেলে আর সব বাচ্চা পার্টি স্টেজে উঠে কেমন ডান্স করছে, মানে ওদেরও আজকে মজা লেগে গেছিলো। তো চলো টাটা, এখানেই গুড নাইট। তারপর খাওয়া দাওয়া করে ফটোশ্যুট করে একটু আমরা ঘোরাঘুরি করে বাড়ি চলে এসেছিলাম, তাই আর ভিডিও বড় করলাম না। চলো তোমরা বাকিটুকু এনজয় করো।